হয়ে একটা কমপ্লিট। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো যেমন কি দেখতে পাচ্ছেন ফুচকা আছে, তো সেটা থেকে বুঝতেই পেরে গেছেন। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো আজকে হতে চলেছে চ্যালেঞ্জ। তো আমার সঙ্গে আছে আকাশ। তো এখানে ফুচকা আছে। তো আমরা আজকে চ্যালেঞ্জ করতে চলেছি, ফুচকার চ্যালেঞ্জ। তো 1 মিনিটে কে কটা ফুচকা খেতে চলেছে। अभी मजा आएगा ना भिड़ो। তো যে বেশি খাবে সে হচ্ছে উইনার। তো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে এখানেই স্টার্ট। তো ভিডিও লেটস স্টার্ট। এখানে আছে হয়ে গেছে টাইমার, আর এখানে ফুচকা আছে, আর এখানে আছে টক জল, আর এখানে আছে আলু। তো আমার আর আকাশের মধ্যে ব্যাটেল হবে কে কটা ফুচকা খেতে পারে 1 মিনিটে। তো আজকের ভিডিও এখানেই স্টার্ট। তো আজকে টাইমারটা কোথায় হবে, টাইমার জলের বোতলটা। তো টাইমার এখানে সেট করব। তো এখানে টাইমার স্টার্ট হতে চলেছে 1 মিনিটে। তো এখানে স্টার্ট হয়ে গেছে। তোমার একটা খাওয়া হয়ে গেছে। আমার দুটো হয়ে গেছে। টাইম করবো বলবে। Phone lock. Phone lock. ফোন লাও। Up. ওর সাথেই হয়ে গেছে 1 মিনিট। তো কটা খেলাম আমি? 4টে আই থিঙ্ক। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 তিনটে। 7 8 9। 4টে। তো আমি 4টে খেয়েছি, যেহেতু আমি 4টে খেয়েছি তো আজকের উইনার হচ্ছে আমি। তো নেক্সট আরেকটা চ্যালেঞ্জ হতে চলেছে। विनर इतनी खुशी मुझे आज तक नहीं हुई। अबे रख ये ले। इतनी खुशी বোনের সাথে। তো এখানে ফুচকা রেডি করাই আছে। তো এবার আসবে বোন। আকাশ এখানে হেরে গেছে, তো আকাশ সরে যাবে। তো যেহেতু এইটা টক জল আলু ভরা হয়ে গেছে, তো এটা খেয়ে নিই। এই আমারও টক জল হয়ে গেছে, ডাবল খেয়ে। তো কটা আছে? 1 2 3 4 5 6 9 9টা। 1 2 3 4 5 6 7 8 9 9টা। 1 2 3 4 5 6 7 8 9 হ্যাঁ 9টা। তো 9টাই থাক, যদি লাগে তো এখান থেকে নেওয়া অ্যাভেলেবেল আছে। যদি 9টার বেশি হয়ে যায় 1 মিনিটে। ঠিক আছে। তো আবার চ্যালেঞ্জ হতে চলেছে। তো এখানে আবার চলে এসছে টাইমার। স্টার্ট দিতে বলবি। তা দিলে বলবি। রিস্টার্ট 1 2 3 স্টার্ট। তোমার স্টার্ট হয়ে গেছে, আর এখানে ফুচকাও খাওয়া স্টার্ট। একটা কমপ্লিট। দুটো।
টাইমস আপ। টাইমসের এই 9টা ছিল 10টা ছিল, 9টা ছিল। তো আরো 1 মিনিটে 7টা খেয়ে নিয়েছি। তো প্রথমে 1 মিনিটে জানি না কেন এত কম হয়ে গেল, আমি 4টে খেয়েছিলাম, আকাশ 3টে খেয়েছিল। এবারে প্রচুর পরিমাণ শেষ হয়ে গেছে। 7টা আমি, 7টা। তো কম্পিটিশন ড্র এখানে, কেউ জেতেনি কেউ হারেনি। তো বাকি যেগুলো আছে তো এখানে এগুলো আস্তে আস্তে শেষ করে দিই। একদিন জল খাই। তো এটা আমার চ্যানেলে ফার্স্ট চ্যালেঞ্জিং ভিডিও। তো পারবো না আমি, ঠিক আছে, এটা খাবো। টক জল খাবো। তো এমনি ফুচকা খেলে পেট ভরে যায়। তো আমি আগে খেয়েছিলাম 4টে, এখানে 9টা, মানে 13টা। 13টা ফুচকা খেয়েছি, মোটামুটি পেট ভর্তি। 7টা 10টা 7টা 10টা कैसा लगा मेरा मजाक? মানে 7টা আর 3টে। আর 3টে। আকাশ 4টে আর এখন 3টে, 7টা। 7টা দুটো খেয়ে দাও। আর 3টে তো 7টা হয়ে গেল। সরে সরে আলু কবিতা খেয়ে নেবে, টক জল কবিতা খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা খুবই মজাদার কেটেছে। তো খাওয়া হয়ে গেল, ভিডিও হয়ে গেল, আর চ্যালেঞ্জও হয়ে গেল। ফার্স্টেরটা জিতেছিলাম, সেকেন্ডেরটা ড্র। তো যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এছাড়া এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো যান তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন, বা ভিজিট করে আসুন, বা আদার্স ব্লগগুলো দেখে আসুন। তো এটা আমার ফার্স্ট চ্যালেঞ্জিং ভিডিও ছিল। তো আগে ব্লগ ভিডিওগুলো দেখে আসুন, ওগুলো ভালো হয়েছে। তো আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো দেখতে থাকুন আর আদার্স ভিডিওগুলো, আর সাবস্ক্রাইব করুন, পাশে নোটিফিকেশানটা অন করে দিন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য